পর কারেন্ট খাইছে। আই বনফায়ার হচ্ছে বনফায়ার। কোন কালে জানি ছিল না আদিম মানুষরা। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল হ্যাপি সঙ্গীতা। আই হোপ ফ্রেন্ডস তোমরা সকলে ভালো আছো, আর ফ্রেন্ডস আমিও খুব ভালো আছি। সো মাই সুইট লাভলি ফ্রেন্ডস, আজ একটি ফাটাফাটি ব্লগ নিয়ে আমি সঙ্গীতা তোমাদের কাছে চলে এসেছি। আই হোপ ফ্রেন্ডস আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগতে চলেছে। সো ফ্রেন্ডস, আমি কিছুদিন আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমার হাজব্যান্ড এবং আমার হাজব্যান্ডের কিছু সংখ্যক অফিস কলিগরা একটি রিসেপশন পার্টিতে গিয়েছিল। বন্ধুরা, সেই রিসেপশন পার্টির ব্লগটি কি তোমরা এখনও দেখে উঠতে পারোনি? তোমরা যারা যারা এখনও সেই রিসেপশন পার্টির ব্লগটি দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি আই বাটন আর ডেসক্রিপশন বাটনে লিঙ্কটা দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে ক্লিক করে দেখে নিতে পারো। আই হোপ ফ্রেন্ডস তোমাদের খুব ভালো লাগবে। সো মাই সুইট লাভলি ফ্রেন্ডস, আমার হাজব্যান্ড এবং আমার হাজব্যান্ডের কলিগরা রিসেপশন পার্টি থেকে ফেরার পথে কি করেছিল বলো তো? ও মা, কি কও মনু, কি করছে? হ, আরে শোনো মনু, আমাগো স্বামীরা ঘরে যখন থাহে ভদ্র সভ্য নম্র পত্নীনিষ্ঠ ভদ্রলোক, আর যখন এক পা বাইরাইছে, এক পা বাইরাইছে, পোলা পান্ডে লয় নাই, ঘরের বউরেও লয় নাই গো, লয় নাই, একা একা বাইরাইছে। তারপর ভদ্র সভ্যর খেতায় আগুন দিছে। খেতায় দিছে আগুন। ভদ্র সভ্য কইও না, এই দুঃখ মোর কে নেবে? কেউ নিবে না গো, কেউ নিবে না। এই অন্তরের দুঃখ কারে কমু? তোমাকই কমু। কারে আবার কমু? তোমাকই কমু। করছি আজকে ব্লগটা শেয়ার কইরা সারছি। দেখ কেমন লাগে। বাইরাইয়া ডানা গজাইছে, ফর করে উঠতাছে। ফর করে উঠতাছে। ডানাগুলার ছয়টা দিছি একেবারে কাছে দিয়া। মুইরা হচ্ছে বউ ঘরের, ফরাইয়া উড়ন বার করছি, কাশি দিয়া ডানা কাইটটা ফেলাইছি। একেবারে উপর দিয়ে নিচে পড়ছে দম কইরা। দেখো না কেমন লাগে। ফরানি কইরা ওরন আমি বার করছি। বর করছি ওরও পড়াইয়া আর উঠতে থাকো। মধ্য গগনে গিয়া উড়ো, দাম করে পড়তে হইল তো। ভাবছিলাম মুই দিমু না ব্লগটা, সহ্যর একটা সীমা থাহে কি না? থাহে তো। দেখি জানো কি দেখছি তোমরা জানো কি দেখছি আমি? আমার এই শরম লাগে, কইতে পারি না। শরমে মইরা যাইতাছি, কইতে পারি না। পুরো মুখটার মধ্যে সোনকালি লাইপ্পা দিছে। মুখটাকে ঢাকতাছি, এহান ঢাকি ওহান ঢাকি, মুখ তো বাইরাই আইতাছে। কি করুম? এই শরম এই দুঃখ আমার কে নিবে না কেউ। দিছি আজকে বলক দিছি। দাহ কেমন লাহে। দেখা দাও ওরম লাগছ। ফড়াইয়া উঠতাছে। কি ওরণ ডানাগুলারে সাইটটা দিছি। দাহ ওরণ না উড়বা। আমি ভাবি কি কারেন্ট লাগছে। কারেন্ট খাইছে, ঝিকচাকা কইরা কারেন্ট খাইছে। হায় রে বাবা, আমি তো ভয় পাই গেছি। এই রে বাবা রে, বডিটাতে ঝিকচাকা করে কেন? কারেন্ট খাইছে কিনা? মা গো, কি ভয় করতেছিল, কি কমু। তারপরে দেখি কয় কি কইছে জানো মনুরা কি কয় কি আই বনফায়ার হচ্ছে বনফায়ার, এরকম করে কইছে। বনফায়ার কি গো? কারে কয় বনফায়ার? দেখছো তোমরা? দেখো নাই? এখনই দেখো আমার ব্লগটা দেখো, বুঝতে পারবা। বনফায়ার শুনি নাই কোনোদিনও। আদিম মানুষটা ছিল না? এককালে, কোন কালে জানি ছিল না আদিম মানুষরা আগুন জ্বালাইতো কি কইরা জানো? আদিম মানুষরা আগুন জ্বালাইতো কি কইরা? বনের মধ্যে থাকতো না আদিম মানুষরা,
দেখবা তোমরা, সত্য কথা বলছি আমি, তোমরা দেখবা আদিম মানুষ গো দেখাইতাছি। চলো ব্লগটা দেখো, ভালো লাগবো। আদিম মানুষরা কি করে আগুন জ্বালাইতো দেখতে পারবা। ওই বন ফায়ার দেখতে পারবা। চলো ব্লগটা দেখতে পেলাও। আর তোমাকে যদি আজকে মুইয়ের ব্লগটা ভালো লাগা থাকে কি করবা মনু? মনু, ওই বনফায়ারের নামে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিবা, মুইয়ের ব্লগে করে দিবা, ঠিক আছে? আর মুইয়ের ব্লগগুলা তোমাকে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবা না। বনফায়ার ভিডিও করো। জিও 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 ক্যাম্পার করো ভিডিও। নাচো নাচো নাচো। জঙ্গলি নাচ দিতে হবে, বিয়েটা জঙ্গলি নাচ, জঙ্গলি নাচ। কাঁচা পাতা হয়ে যাবে। কাঁচা বাদাম হেভি ফিট, আমাদের কাঁচা বাদাম ফিট হয়ে যায়। ছেড়ে দিয়েছো পুরো ওয়ার্ডে টিআরপিতে হাই আছে। গোটা না হচ্ছে ইয়া এই ভাই এই পারতো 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 এই পারতো আমারা মানব এটা ধর, আমারটা ধরতে শুধু হ্যাঁ, দুটো ধর, একটু নিচে আছে। ভিডিও করো না। বনফায়ার বনফায়ার কি আছে বিয়ে বাড়ি যাওয়ার দরকার নেই। একটা দেনা কি দিলি তুই? শেষ হয়ে গেছে। বিয়ে বাড়ি যেতাম না, এখানেই আমার সাইড পুরো লেগে আছে মোটামুটি। আমি দিচ্ছি। আমাকে দাও একটা, আমি দেবো। এবার একটু অনেকক্ষণ হবে। গাছ কাটো গাছ কাটো গাছ কাটো গাছ কাটো। আমার লোক না চলে আসে। অনেক দেওয়া হয়েছে। নাচো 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 নাচো। মানাইছে
সলিড সলিড এ মানব দাকে নাও পাতু তো এবার মানব দাকে নাও মানব দা তো ওই দাঁড়া দাঁড়া ইয়ে কর এ মানব দাকে নাও এবার এ মানব দা ডান্সে যাই আমাকে দে তুই চলে যা লাগু দিতে বা না মানব দা তো লাগু বাড়ি দে লাল পাহাড় গেছে যা ভালো ভালো দিতেছে যা তাই তো মানাইছে না রে একেবারে মানাইছে না রে bonfire হচ্ছে bonfire এই ভিডিও গান তো খাই দাও তো সবাই খাই দাও কাকে বাকি করে